কোথায় মাটন? এটা তো হান্ডি এঁচোড় হচ্ছে। এঁচোড়? হ্যাঁ এঁচোড়, যা বাটি নিয়ে আয়, টেস্ট করবি। এঁচোড়, আলু, টমেটো, পেঁয়াজ ভালো করে কেটে ধুয়ে বেশ খানিকটা সর্ষের তেলে ডুমো করে কাটা আলু আর কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নিয়ে এঁচোড়গুলো নুন, হলুদ, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে একটা মাটির হাঁড়িতে বেশ খানিকটা সর্ষের তেল মাখিয়ে নিয়ে ওর মধ্যে ভাজা এঁচোড়, আলু, পেঁয়াজ, কিছুটা কুচানো পেঁয়াজ, টমেটো, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা রসুন, কাঁচা লঙ্কা, গরম সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে তা দিয়ে হাঁড়ির মুখ আটকে একদম গ্যাস কম করে বসিয়ে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। ঢাকনা খুলে ঘি, গরম মশলা ছড়িয়ে ভাত রুটি যার সাথেই খাবে হাড় ছাড়াও মাটনের মতো লাগবে।